অপোজিট অ্যাট্রাক্টস এরকম বলে, তো সেটাই হয়তো আমাদের এই ব্যাপারটাতে আমরা দুজন পুরো দু রকম। ও কফি খাবেই না, কিছুতেই খাবে না। একই রকম তো প্রত্যেকটা দিন হয় না। গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। আজকে বুধবার 20th মার্চ। রাজীব অফিস যাই, শরীরটা ভালো নেই তো, মানে জ্বরটা একটু কমেছে, বাট কাশি টাশিগুলো এখনও আছে আর ভীষণ ওর বডি এক হচ্ছে, তো অফিস যেতে পারিনি, মানে ছুটি নেয়নি, ওয়ার্ক ফ্রম হোম করছে, বাট ওই আর কি। তো যাই হোক, এমনি সব ঠিকই আছে। আর সকালটা আজকে শুরু হয়ে গেছে, একটু লেজি ওয়েতেই শুরু হলো সকালটা, যা হয় আর কি। রাজীব অফিস না গেলে সব কিছু একটু ধীরে সুস্থই হয়, না তো সকালের দিকে ভীষণ তাড়া থাকে। এটা তোমরা রিলেট করতে পারবে আমি শহরের বাড়িতে, মানে সকালের দিকে তাড়াহুড়ো থাকলে যে কোনো কারণেই হোক কতটা তাড়াহুড়ো করে সব কিছু করতে হয়। যাই হোক, তো সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু আমার হয়নি। আমার আজকে সবটাই একটু দেরি করে করে হচ্ছে। বাট এমন একটা জিনিস দেখা যায়, টানটা না, এটা হচ্ছে আমার ফর এভার গ্রিন জুস। এটা আমি প্রত্যেক দিন খাই খালি পেটে, বাট আজকে এটাই আমার ব্রেকফাস্ট হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, 10:15 বাজে। এখন এটা খেলে আমি পরে আর ব্রেকফাস্ট করতে পারবো না, তো এটাই আমার ব্রেকফাস্ট। এরপর আমি মোস্ট প্রবাবলি 4-5টা আমন্ড খেয়ে নেবো, অ্যান্ড দ্যাট উইল বি অল আমার ব্রেকফাস্টের জন্য। আর বাকিদের তো হয়েই গেছে। তো চলো আজকে দিনটাকে শুরু করি, দেখতে থাকো, আমার মনে হয় তোমাদের দেখতে ভালোই লাগবে। আজকে এখনও বেডটা ক্লিন করা হয়নি, দেখো পুরো একটা মেস হয়ে আছে, পরে করব। কি গো, শরীর কেমন তোমার? শরীর কেমন? সবাইকে গুড মর্নিং বলেছো? গুড মর্নিং। শরীর ঠিক নেই, জ্বরটা কম, প্রচন্ড কাশি আর তা ছুটি নিলে না? তোমাকে এত করে বললাম, কাজ তো করতেই হচ্ছে। বাড়িতে কাজ করছি। ঠিক আছে, তুমি বসো, কাজ করো। আর যথারীতি আমার বাড়িতে সিএনবিসি এই চলে। রাজীব তো কাজ করছে, তো ভীষণ কাশছে, তো ভাবছি ওর জন্য না ওই আগেকার দিনে সব বানাতো না কাঠা, ওই গোলমরিচ, একটু লবঙ্গ, তুলসী পাতা সব দিয়ে জলের মধ্যে ফুটিয়ে একটা কাঠা মতন বানিয়ে দেবো। ওটা গলার জন্য খুব ইফেক্টিভ, ঘরোয়া টোটকা বলা যেতে পারে, তো ওটাই করবো। তো এই কাঢ়াটা বানাতে এগুলো লাগছে একটুখানি লবঙ্গ, গোটা গোলমরিচ, একটু আদা, আর এই তুলসী পাতা। তুলসী পাতাটা হচ্ছে আমার এই গাছটার, আমার না ওই একটা তুলসী গাছ আছে, দেখো এই তুলসী গাছ থেকে আমি কয়েকটা পাতা ছিঁড়ে নিয়েছি, তো সেটা দিয়েই করছি। আর এই সবগুলোকে আমি একটু না এই মাডলারে একটু মাডল করে নেব, মানে বিশেষ করে এই আদাটা আর গোলমরিচটা, বাকি তো আর মাডল করার দরকার। কাঢ়া রেডি, এবার যাই রাজীবকে দিয়ে দিই। রাজীব না, তারা গরম রাখি আগে, ওই কাঢ়া খাও, গলাটা আরাম পাবে। হ্যাঁ, এই জাস্ট নামালাম, একটুখানি রুম টেম্পারেচারে আসুক, তারপর খাও। আর ঠান্ডা করে দিও না একবারে, তাহলে আরাম হবে না, ঠিক আছে? আচ্ছা, এই কড়াইটার মধ্যে ওই মাফিনটা বানানোর চেষ্টা করেছিলাম, তো যাই হোক ফাইনালি মাফিন তো হয়নি, ওটা লাড্ডু হয়ে গেছিলো। যাকগে, খেতে ভালো হয়েছে, এটাই যা। তো এটাকে ধুয়ে রেখেছি, এটা এখনও তোলা হয়নি, তুলবো। আর এর ভেতর যে ওই নুনটা ছিল না, যেটা আমি তোমাদের দেখেছিলাম, ওটা না আমি ফেলি না, জানো তো, ওই সারা রাত ওভাবেই থাকে, ঠান্ডা হয়ে যায়, ভীষণ গরম থাকে, তো সারা রাত থাকলেই ঠান্ডা পরে, ওটা না আমি আবার স্টোর করে রেখে দিই। তো ওই নুনটা আমি ফেলি না, ওটা যতবারই আমি ওই মানে মাইক্রোওয়েভ ছাড়া এমনি ওই কাপকেক বানাই, লাস্ট টাইম তো যাই হোক ফ্লপ, তো যাই হোক, তো যখনই কাপকেক বানিয়েছি এর আগে, ওটাতেই বানিয়েছি, মানে ওটাই ইউজ করেছি।
ওটা মানে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট বলা যায়। এখন নুনের আর কত আর দাম হয়, তো ওই ওয়ান টাইম ইনভেস্টমেন্ট ওটা করে ওটা রেখে দিই আর কি, মানে যখন আবার দরকার হয় ওটা ইউজ করিনি। আজকে সকালে এমনি সব রান্না হয়ে গেছে, একটু মানে মা যা যা খাবে আর কি, মাছের ঝোল ভাত সবটাই হয়ে গেছে। মাছের ঝোল ভাতই করেছি, আর কিছু করিনি। একটুখানি চিংড়ি মাছ ছিল ফ্রিজে, ওটা দিয়ে একটু পাতলা করে ঝোল করে দিয়েছি আলু দিয়ে, তো মা ওটা খেয়ে নেবে। আর আজকে রাজীব বাড়িতে আছে, কিন্তু রাজীবের যেহেতু খাবার একেবারেই ইচ্ছে নেই, ও বললো শুধু ম্যাগি খাবে। তো চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু এতটাই মানে স্বাদহীন হয়ে গেছে মুখটা জ্বরের জন্য, যে ও তো ওটা আর খাবে না বললো। আমি করেছিলাম, আর যাই হোক মা খেয়ে নেবে। আর রাজীব বললো শুধু ম্যাগি খাবে, তো ম্যাগিটা করে ওকে এখন দিয়ে দেবো। যদিও দেরি আছে, মানে এখন 12:30 বাজে মাত্র, তো আরেকটু পরেই ওকে দেবো। আর রাতের জন্য একটুখানি ঘুগনি বানাচ্ছি, ওই রুটি তো করে দিয়ে যাবে আমাকে, তো ওই ঘুগনিটা বানাচ্ছি, ঘুগনি আর রুটি রাত্রে হয়ে যাবে। দেখি রাজীবের জন্যও করছি, মানে দেখি খাবে কি খাবে না তা তো বলতে পারি না, রাত্রিবেলা দেখা যাক কী হয়। মশলাটা কষানোই হয়ে গেছে, এবার জাস্ট মটরগুলো দিয়ে প্রেশার কুক করে নিলেই হয়ে যাবে। এই জল দিয়ে দিলাম, এবার প্রেশার কুক করে দেবো। আজকে রাজীব বাড়িতে আছে, তো ওই জন্য ওই ওয়াটার পিউরিফায়ারের লোকটা এসছে আর কি। আমাদের পিউরিফায়ারের ওই কী বলে ফিল্টারটা চেঞ্জ করার ছিল, তো ওই জন্যই এসছে। রাজীবের অবস্থা খুব খারাপ। এই জাস্ট ওর কাজ হলো, বেরিয়ে গেল। এবার লাঞ্চ করবো, অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 2 বাজে, তো এখন লাঞ্চটা করে নিই। রাজীবের তো জ্বরের মুখ, ওর ভাত টাত খেতে কিছু ইচ্ছা করছে না, বললো যে না একটু ম্যাগি করে দাও, ম্যাগি খাবো। ওই জাস্ট একটু সেদ্ধ করে, কিছুই দিতে বারণ করলো, লঙ্কা ডিম কিছু দেবো না, শুধু একটুখানি সেদ্ধ করে দাও, আমি ওটাই খাবো। মানে ওই সাটল টেস্টটাই ওর এখন খেতে ইচ্ছা করছে, কোনো কিছু স্পাইসি খেতে ইচ্ছা করছে না। তো যাই হোক ওকে ওটাই করে দেবো। আর এমনিতে দুপুরবেলা ওই ডিমের কারি আর ভাত হয়েছে, ওটা মা খেয়ে নেবে। আর আমি তো সে ভাত খাই না, তো আমি কি খাবো দেখি। আজকে কিছুই প্ল্যান করে নিয়ে অ্যাকচুয়ালি রাজীবের শরীরটা ঠিক নেই, তো একটুখানি হেঁটে আছি। One eternity later. গুড ইভিনিং এভরিওয়ান, অনেকক্ষণ পর আবার আসলাম। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যে দিয়ে দিয়েছি। আমি তো কফি খেয়ে নিয়েছি, আমি তো একটু আগেই খাই। এবার দেখি রাজীব কী করছে। রাজীব এ কি ঘুমিয়ে পড়লে নাকি? কী অবস্থা তোমার? কাশি তো এখনো কমেনি, আরেকবার চা খাবে? দুধ দিয়ে, দুধের চা। একটু কিছু বলো, সবাই তো চিন্তা করছে তোমার জন্য, তোমার যা বাঁধিয়েছ বাবা। যাই হোক, আমার তো এখন জ্বরটা নেই, কাশিটা খুব আছে। খুবই কাশি, ভালো কফ জমে গেছে না, সর্দি কাশি দুটোই হয়েছে। সেই ওই জন্য আমি এই সপ্তাহটা ওয়ার্ক ফ্রম হোমই করবো, অফিস যাবো না। কারণ অন্য লোককে তো দিয়ে লাভ নেই, সত্যি জ্বর। এই সপ্তাহটা বাড়ি থেকেই করি, যতটা পারি, তারপর আবার নেক্সট উইকে দেখা যাবে। ঠিক আছে, তুমি রেস্ট করো, আমি তোমাকে চা দিচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার, একটু ওকে চা করে দিই। দুধের চা খাবে বললো, দুধের চাই খায়। ওর মুখে টি বা ব্ল্যাক কফি ও খেতেই চায় না, কফি খেতে চায় না, ওর পছন্দ না। মানে আমরা এই ব্যাপারটাতে আমরা দুজন পুরো দু রকম। আমি যত কফি ভালোবাসি খেতে, আমি এমন না যে আমি চা খাই না, আমি কফি না পেলে চা খেয়ে নিই, কিন্তু ওরকম না যে আমি চা খাবোই না, আমার চা ভালোই লাগে না, এরকমটা নয়। হ্যাঁ, আমি কফিটা একটু বেশি ভালোবাসি খেতে, এই যে। আর রাজি, ও বাবা, ও একদম উল্টো, ও কফি খাবেই না, কিছুতেই খাবে না, ওর ওই চাই চাই, আর তাও দুধের চা। যাকে আর কি করা, তো অপোজিট অ্যাট্রাক্টস এরকম বলে, তো সেটাই হয়তো আমাদের। যাই হোক, তো যাই একটু ওকে চা করে দিই। সন্ধ্যাবেলা চা খাওয়ার পর তো আর ক্যামেরাটা অন করাই হয়নি। রাজীবের শরীরটা তো নেই, ভীষণ কাশছে আর কি। তো যাই হোক, আমি আর কিছু শ্যুট করতে পারিনি। আমি মাত্র হেঁটে ফিরলাম, আমার ডিনারও হয়নি আজকে, কারোরই হয়নি ইনফ্যাক্ট। যাই হোক, এখন ওগুলো সারবো। আর আজকের ব্লগটা হয়তো খুবই ছোট হলো, বাট কিছু করার নেই, কারণ একই রকম তো প্রত্যেকটা দিন হয় না। আজকে এই অবধিই রাখছি ব্লগটা।
আর যদি তোমাদের ভালো লাগে আমাদের এই ফ্যামিলি বন্ডিং, তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আনটিল দেন, গুড নাইট অ্যান্ড গুড বাই।